আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো গত মাসে জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে বলতে গেলে আষাঢ়ের শেষের দিকে আমরা প্ল্যান করি যে আমরা নদীতে নৌকা ভ্রমণে যাব। তো আমাদের প্ল্যানটা বিফলে যায়, কারণ পুরো সপ্তাহ জুড়ে টানা বৃষ্টিপাত হয়, যার জন্য আমাদের যত প্রকার ভ্রমণের প্ল্যানিং ছিল সবগুলো আমরা ক্যান্সেল করে দেই। তো যেহেতু আমাদের প্ল্যানিংগুলো ক্যান্সেল হয়ে যায়, এই কারণে আমরা পাশের গ্রামেই একটা বিলে বা জলাশয়ে আমরা ঘুরতে যাওয়ার প্ল্যানিং করি, অ্যাজ ইউ ক্যান সি। তো আমাদের কাছে কোনো নৌকাও ছিল না, বা আশেপাশে যাদের নৌকা ছিল তাদের নৌকা তারা আমাদেরকে দিতে পারেনি। তো যেহেতু আমরা কোনো নৌকা পাইনি, আমাদের কাছে দুইটি ভেলার মতো জিনিস ছিল, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো গাছের কাটা অংশ, দুটি অংশ। একটি দিয়ে আমি আমার ফ্রেন্ড সজীব সামনে আগাচ্ছি এবং পিছনে আমার আরেক বন্ধু নাইম, সে আসছে। তো কাপাসিয়া থেকে ফিরে আসার আগের মুহূর্ত যে এত মুগ্ধময় হবে সেটা আমি কল্পনায়ও ভাবতে পারিনি। আকাশের এই সৌন্দর্য এবং বৃষ্টির পরের যেই প্রাকৃতিক রূপ, তা নিজ চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। যেহেতু আমরা বছরের বেশিরভাগ সময় এই শহরের এই ইটের জঙ্গল বা কংক্রিটের জঙ্গল আমরা বলে থাকি, সেখানে থেকে থাকি। সেখান থেকে বেরিয়ে যদি যতক্ষণ পর্যন্ত আমরা এই সবুজ শ্যামলা এই গ্রামগুলোর ভিতরে ঢুকে না যাই বা দেখতে না আসি, ততক্ষণ পর্যন্ত আমরা বুঝতেই পারি না। তো বন্ধুগণ, যারা আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন, তো আপনাদের গ্রামের আঞ্চলিক ভাষায় আমরা যে জিনিসটা দিয়ে সামনে এগোচ্ছি, এই জিনিসটাকে আপনারা আপনাদের গ্রামের ভাষায় কি বলে থাকেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। So as always, it's really sad to say that I didn't had any drone. তো ড্রোন শট গুলো যদি করা যেত এই জায়গাটাতে বা এই গ্রামের মধ্যে, তাহলে এটা আসলেই ইনক্রেডিবল হতো। যে ক্লাউড ফরমেশনটা আমি দেখছিলাম, আসলে আমার চোখে আমি বিশ্বাস করতে পারছিলাম না। এবং এই ছুটিতে এখানে 2-3 দিন কাটানো হয় আমার। তো এটি হচ্ছে আপনার বিকালের সময়, আর দুপুরের দিকে আমি একটা টাইম ল্যাপস শ্যুট করেছিলাম, যেটা আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন অ্যাজ এ শর্ট, বিকজ আই ডিডন্ট হ্যাড টু মাচ টাইম টু শ্যুট ফুল or maybe you can say 10 minutes of time lapse. তো 1 সেকেন্ডের একটা টাইম ল্যাপস শ্যুট করতে অলমোস্ট অনেক সময় লেগে যায়। সেটা মেবি 10 to 12 seconds ডিপেন্ডিং অন দ্য ডিভাইস। বাট টাইম ল্যাপসটাকে আপনি মানানসই করে নিতে এটাকে একটু ফাস্ট বা স্লো মোশন করতে হয়।
তাহলে জিনিসটা আরও সুন্দর লাগে। যাই হোক, বেশি কথা না বাড়াই ওইদিকে। তো সময় স্বল্পতা কাটিয়ে বন্ধুদের সাথে বাহিরে যেতে পারে অনেক দিন পর ভালোই লাগছিল। একদিকে আকাশ, একদিকে প্রকৃতি এবং প্রাকৃতিক একটা মাধুর্যময় পরিবেশ। বলতে গেলে এক প্রকার মেডিটেশনের মতো বলা যায়, কারণ যেহেতু আমরা টক্সিক একটা এনভায়রনমেন্টের মধ্যে কাটাই আমাদের জীবন। শহরের মধ্যে সব কিছুতেই টক্সিসিটি, মানুষের কথা থেকে শুরু করে আবহাওয়ার যে একটা এনভায়রনমেন্ট, তো ইটস রিয়েলি আনএক্সপ্লেনেবল। London উঠছে এই সাইডে। দেখা যায় ও না তো পিছনে আমার বন্ধু নাইম আসছে, ও একটু পিছনে পড়ে গেছে, ওকে আমরা ডাকার চেষ্টা করছি। তো ইট ওয়াজ রিয়েলি গুড টাইম উইথ মাই ফ্রেন্ডস। আই উইল নেভার ফরগেট দিস আফটারনুন ইন মাই লাইফ। সো অ্যাজ ইউ ক্যান সি, আমরা অপর প্রান্তে আরেকটি গ্রামে চলে এসেছি। এখানে আমরা কিছুক্ষণ থামবো এবং কিছু পানীয় বা স্ন্যাক্স গ্রহণ করব অবভিয়াসলি, এবং অবশ্যই নেক্সট ভিডিও আপনারা মিস করবেন না। তো থ্যাংক ইউ ফর ওয়াচিং অ্যান্ড কিপ বিং অসম। সি ইউ সুন এভরিওয়ান। প্যান্টে ময়লা পড়ছে আইঠানি পিছে বহুন যাইব ক্যামেরা দেখতে পাচ্ছি পিছনে পড়েছে।